এর দাম কোটি টাকা। বডির ডাইজেস্টিভ সিস্টেমের অঙ্গ কোলন থেকে তারা একটা 9.5 কেজি স্টোন পান, আর বস্তুটার দাম হচ্ছে 5 লাখ ইউরো। হ্যালো ভিউয়ার্স, তিমি মাছের বমির দাম কোটি টাকা। 1 কোটি বা 2 কোটি নয়, প্রায় 4.5 কোটি টাকা। অবাক হচ্ছেন? হওয়ারই কথা। বাট ঠিক এমন ঘটনাই ঘটেছে স্পেনের লা পালমার ক্যানারি আইল্যান্ডে। আসুন জানা যাক কি ঘটনা। আর যারা আজকে আমরা প্রথমবারের জন্য দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি মৌমিতা, আপনারা দেখছেন আনবক্সিং ফ্যাক্ট। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। এবার আসি আসল ঘটনায়। ক্যানারি আইল্যান্ডের এক বিচে তিমি মাছের এক ডেড বডি ডাঙায় ভেসে আসে 2023-এর জুলাইতে। লা পালমা ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ অ্যানিমাল হেলথ অ্যান্ড ফুড সিকিউরিটির হেড অব দ্য ডিপার্টমেন্ট অ্যান্টোনিও ফার্নান্ডেজ তিমি মাছটার পোস্টমর্টেম করতে গিয়ে পান কোটি টাকার সম্পদ, যাকে তারা ফ্লোটিং গোল্ড বলে উল্লেখ করেছেন। তিমি মাছের বডির ডাইজেস্টিভ সিস্টেমের অঙ্গ কোলন থেকে তারা একটা 9.5 কেজি স্টোন পান, যেটার ডায়ামিটার 50 থেকে 60 সেন্টিমিটার, আর জিনিসটার নাম হচ্ছে অ্যাম্বারগিস, আর বস্তুটার দাম হচ্ছে 5 লাখ ইউরো, অর্থাৎ প্রায় 4,47,62,500 টাকা। এবারে প্রশ্ন হচ্ছে, অ্যাম্বারগিস বস্তুটা কি আর তার এতই বা দাম কেন? অ্যাম্বারগিস হচ্ছে একটা আঠালো জাতীয় বস্তু, আর মূলত পাওয়া যায় তিমি মাছের ডাইজেস্টিভ সিস্টেম থেকে। সায়েন্টিস্টদের মতে তিমি মাছ যখন কোনো বড় আকারের সামুদ্রিক জীবজন্তু খেয়ে থাকে তখন সেটা হজম করার জন্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট থেকে এই অ্যাম্বারগিস নিঃসৃত হয়, যাকে পরিচিতভাবে তিমি মাছের বমি বলা হয়ে থাকে। ইনিশিয়ালি অ্যাম্বারগিস হালকা হলুদ কালারের হয়, আর ধীরে ধীরে রেড আর ব্রাউন কালারের আঠালো বস্তুতে পরিণত হয়, আর এর গন্ধটাও মেরিন স্মেলের মতো। এবারে জানা যাক এই বস্তুটার এত দাম কেন। অ্যাম্বারগিস হচ্ছে খুবই রেয়ার একটা এলিমেন্ট, যার দাম আর ডিমান্ড খুবই হাই থাকে ইন্টারন্যাশনাল মার্কেটে। মূলত এই বস্তুটা ব্যবহার হয় পারফিউমে। আগেকার দিনে এই জিনিসটা ফ্লেভার্ড ফুড, অ্যালকোহলিক প্রোডাক্ট আর টোবাকোতেও ব্যবহার হতো, যদিও এখন এর ব্যবহার খাবারে অনেকটাই কমে এসেছে। ইন্ডিয়ার পার্সপেক্টিভে যদি ভাবা হয় তাহলে বলি, ভারতের সংবিধানের ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট 1972 অনুযায়ী তিমি মাছ হলো প্রোটেক্টেড অ্যানিমাল। সেই আইন অনুযায়ী তিমি মাছের কোনো বাই প্রোডাক্ট যেমন এই অ্যাম্বারগিস রাখা বা বেচা ভারতে ব্যান। ইন্ডিয়ার মতো ইউএসএ আর অস্ট্রেলিয়াতেও ব্যান অ্যাম্বারগিস নিয়ে ট্রেড করা, বাট পৃথিবীর অনেক দেশেই অ্যাম্বারগিস অ্যালাউড। তাই ভারতের কোস্টলাইন এরিয়াতে যদি এই নিয়ে স্মাগলিং দেখে থাকেন তাহলে বিশেষ কিছু অবাক হওয়ার নেই। বাট যেহেতু স্পেনে অ্যাম্বারগিস নিয়ে ট্রেড করা অ্যালাউড, তাই ওখানকার সায়েন্টিস্ট মিস্টার ফার্নান্ডেজ, যিনি এই মৃত তিমি মাছটির পোস্টমর্টেম করেছেন এবং বস্তুটি খুঁজে পেয়েছেন, তিনি এটাও বলেছেন যে আশা করা যায় এই 4 কোটি টাকা লা পালমার কাজেই লাগানো হবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আজকের ভিডিও আপনার সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আপনি এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। একটি সাবস্ক্রিপশন আপনার জন্য ফ্রি, কিন্তু আমাদের অনেক উৎসাহের কারণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।